আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ভালো গাইছের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো ডিসকভার 125 বাইক। তো এই ব্যক্তির কী সমস্যা এবং ভাই কোথা থেকে আসছে ওনার কাছ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমার বাইকের কিছুদিন যাবৎ ইঞ্জিনের সমস্যা ছিল, মেকারকে দেখানো হয়েছে। তারা মানে যে সমস্যাটা ছিল সেটা সলভ করার চেষ্টা করছে, কিন্তু পারে নাই। তো ইঞ্জিনের সাউন্ড খারাপের কারণে আমি ভাইয়ের কাছে আসছি, যেন সাউন্ডটা যেন ভালো পাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার গাড়ি তো পুরাতন ভাল্ব এবং ক্যাম রকার নিয়ে আসছেন। ক্যাম রকার এবং ভাল্ব তিনটে জিনিস পরিবর্তন করা হয়েছে সাউন্ডের জন্য। আচ্ছা। তো তারপরেও সাউন্ড ক্লিয়ার হয়নি? জি না, তারপরে সাউন্ড ক্লিয়ার হয়নি। ও আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, বিষয়টা হলো যেটা, এই ভাইয়ের আসলে মূলত বিষয়টা হলো ভাল্ব আগে নষ্ট হয়ে যায়। কী কারণে নষ্ট হয়ে যায়, কেন নষ্ট হয়ে যায় সেটা পরের হিসাব। তারপরে থেকে ইঞ্জিনের সাউন্ড খারাপ। তো সাউন্ড খারাপের কারণে পরে আপনার ক্যাম এবং রকারামও পরিবর্তন করা হয়েছে, কিন্তু কাজ হয় নাই। তো চলুন আমরা আসলে বিষয়টা দেখি যে আসলে সমস্যাটা কোথায়। তো আগে আপনারা ইঞ্জিনের সাউন্ডে শুনুন। মানে একটা চিক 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 একটা সাউন্ড আসতেছে, এই সাউন্ডের মূলত সমস্যা। তো চলুন আমরা সরাসরি কাজে চলে যাই। দশটি তো এটা তো নাড়ু তো লইস। পাল্টে দিতে হবে। বাইকের বয়স অনেক আছে, কিন্তু দেখেন এই যে নাটগুলো ভাই নোকাল চলে গেছে। তো এই নাটগুলো অরিজিনাল থাকে না, এটার অরিজিনাল নাটে এরকম ওয়াশার সহ থাকে। তো এই নাটগুলো পরিবর্তন করেছে, আসলে বারবার খুললে যা হবার সেটাই হয়েছে আর কি। তো ভিউয়ার্স, আমাদের এটা হেডটা খুলতে হবে। আমরা সম্পূর্ণ হেডটা খুলি নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে বিষয়গুলো কি। আমরা ক্যাম রকার থেকে শুরু করে সব কিছুই চেক দিব। তো এটা এখন আমরা হেডটা আগে খোলাই নিব। এই যে এগুলো হলো ভাইয়ের পুরাতন পার্টস। এই যে আপনার ক্যামটা একদম চুল পরিমাণও কোনো দাগ হয় নাই। কেন পরিবর্তন করছে ওনারা ভালো জানে। রকারামও ঠিক আছে, ভাল্বগুলো পরিবর্তন করছে। ভাল্বের সমস্যা হতেই পারে, এটা ঠিক আছে। তো এটা আমরা এখন দেখি যে আসলে ভাল্বগুলো লোকাল নাকি অরিজিনাল। আসলে কি বলবো, আপনারা দেখেন এই যে দেখেন ক্যাম সামনের অবস্থা দেখেন। আপনার অরিজিনালটা ভালো আছে, বাট এটা আরও বেশি দাগ হয়ে গেছে। দাগ হওয়াটার কারণ হলো যেটা, এটা পার্টস যে খারাপ বিষয়টা এমন না। এটা মানে এত পরিমাণ ডেভিড অ্যাডজাস্ট করছে বা এই ডেভিড কভারটা খুলছে, আপনারা তো বুঝতে পারছেন এই নাট চারটে পর্যন্ত নষ্ট হয়ে গেছে। তো বেশি টাইট দিতে দিতে আসলে এটা আপনার নষ্ট হয়ে গেছে।
তো ভিউয়ার্স এই যে দেখেন কি বলবো, আমাদের ছোট ভাল্বটাও গজতেছে, বড় ভাল্বটাও গজতেছে। তো এরকম গজলে আসলে সাউন্ড খারাপ হবে, এটাই বিষয়। দেখি আমরা আরেক সেট ভাল্ব দিয়ে, এই যে এখন 2 সেটে এখানে থাকলো, আরেক সেট ভাল্ব দিয়ে দেখি যে আসলে বিষয়টা কি। তো ভিউয়ার্স আমরা এটার ভাল্ব পরিবর্তন করে দিলাম এবং গাইড করে দিলাম। এই যে এখন চুল পরিমাণ গজতেছে না, আর আগে তো আসলে অনেক পরিমাণ গজতেছিল। আর ক্যামেরা কার্ডের বিষয়টা দেখবো এখন আমরা, যেটা লাগাইলে ভালো হয় সেটাই লাগাই দেবো। দেখেন চুল পরিমাণ গজতেছে না। তখন আমরা হেডটা সেট করে দেবো। তো ভিউয়ার্স হেডের কাজ করা শেষ। তো এখন আমরা ক্যামেরা কারগুলো লাগাবো আপনার অরিজিনাল গাড়ির সঙ্গে যেগুলো ছিল ওগুলোর আমি কোনো ত্রুটি পাইলাম না, আর আশা করি ইনশাল্লাহ সাউন্ডও ভালো হয়ে যাবে। এই নতুন যেগুলো ছিল ওইগুলো এই সেটটা আমি লাগাবো না। তো ভিউয়ার্স বাইকটা আমাদের স্টার্ট হয়ে গেল মাত্র, সাউন্ড শুনুন। পারফেক্টের ঊর্ধ্বে যদি কোনো সাউন্ড থাকে তো এই বাইকটার। তো ভিউয়ার্স সবশেষ বিষয়ে বাইকটা তো আলহামদুলিল্লাহ আমাদের ওকে হয়ে গেল। তো আমরা যেটা করলাম ভাল বইল ছিল আপনার গাইড দুটো ফেলাই দিলাম, আর ভাইয়ের যে ক্যামরকারগুলো এর আগের মিস্ত্রি ভাই ফেলাই দিছে এগুলো আবার লাগাই দিলাম। তো ভাই বাইক তো চালাইলেন, কী অবস্থা বলেন? অনেক সুন্দর হয়েছে, আগের তুলনায় অনেক ভালো হয়েছে, একদম নতুনের মতো সাউন্ড হয়েছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ গাড়ির কাজ করে দেওয়ার জন্য। ওয়েলকাম ভাই। আপনি বগুড়া থেকে আসা, মানে বগুড়া থেকে যে আসলেন এত দূরে, আপনি স্যাটিসফাই তো? জি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স বিষয় একটা কথাই আমি বলি, সাউন্ড তো আপনাদেরকে শুনেছি, মুখ দিয়ে বলা আর প্র্যাকটিক্যালে দেখে কাজ করে দেওয়া, ফিনিশিং নিয়ে আসাটা বিষয়টা অনেকটুকুই ডিস্টেন্স। তো এখানে এই বাইকটি নিয়ে আরও অনেক বিষয় আছে, শুধু বারবার টেপেড অ্যাডজাস্ট করলে যে বাইকের সাউন্ড ভালো হবে বিষয়টা এরকমটা না। তো আপনারা সাউন্ড শুনুন। আশা করি বুঝতে পারছেন, একদম ইনশাল্লাহ এ ক্লাস সাউন্ড। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।